আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এরকম একটা সুপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই স্যুপটা করোনার এই সময়ে জ্বর আসলে কিংবা ঠান্ডা লাগলে যদি এই স্যুপটা খাওয়ানো হয় তাহলে কিন্তু দ্রুত অসুস্থতা সারিয়ে তুলতে সাহায্য করে, পাশাপাশি ইমিউনিটি সিস্টেমটাকেও স্ট্রং করে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো স্যুপটা রান্না করার জন্য এখানে প্রায় 1.5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। স্যুপটা তৈরি করার জন্য তেমন কোনো দামি উপাদান লাগবে না, আমাদের হাতের কাছে থাকা কিছু মশলা এবং সবজি দিয়ে স্যুপটা তৈরি করব। স্যুপটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। আপনারা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। এখন এখানে প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ আদা আমি ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। বড় সাইজের 3টা রসুনের কোয়াও এরকম ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একদম কুচি কুচি করে কেটেও নিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে করে রাখা গাজর, ক্যাপসিকাম এবং একটা টমেটো। সবজিগুলি আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব প্রায় হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচ কিংবা আদা রসুন সবগুলি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ রকমের উপকারী। এগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীরটাকে স্ট্রং করে। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে স্যুপের জন্য আমি পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যে পরিমাণে বানাবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মোটামুটি 10 মিনিটের মতো। যেহেতু আমি সবজিগুলি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এজন্য সবজিগুলি সিদ্ধ হতে তেমন কোনো সময় লাগবে না। সবজিগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব। আপনারা চাইলে এই স্যুপটার সঙ্গে চিকেনও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি শুধুমাত্র ফ্রেশ সবজি দিয়ে করেছি। এটা ছোট বড় সবাই খেতে পারে। ঠান্ডা লাগলে কিংবা জ্বর আসলে ভীষণ আরাম দেয় এই স্যুপটা। আমি 2টা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো ধনেপাতা। ধনেপাতা এবং কাঁচামরিচ ভিটামিন সির খুব ভালো একটা উৎস। এখন 2 মিনিটের মতো ফুটিয়ে জালটা বন্ধ করে দিব। স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। অনেক কম সময় লাগে এই স্যুপটা রান্না করতে। এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে কিছুটা লেবুর রস উপর দিয়ে দিচ্ছি। স্যুপটা রেডি হয়ে গেছে। এটা এখন হালকা কুসুম গরম অবস্থায় খেতে হবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।